কফ বা কাশির প্রাকৃতিক চিকিৎসা। কফ বা কাশি অন্যতম একটি পরিচিত রোগ। গলার ভেতরে কোনো কিছু ঢুকতে বা বের হওয়ার সময় মস্তিষ্ক যখন সেটাকে চিনতে না পেরে তখন শরীরকে কফের মধ্যে সেটা বের করতে সংকেত দেয়। কফ দুই ধরনের হয়ে থাকে। এক, শুকনা বা খুসখুসে কাশি, ড্রাই কফ। দুই, উর্বর কাশি, প্রোডাক্টিভ কফ। কাশির সাথে সাথে শ্লেষ্মা বা কফ বের হলে সেটাকে উর্বর কাশি বলা হয়। এই ধরনের কাশিতে দেহ থেকে শ্লেষ্মা বের হয়ে গেলে কাশি সেরে যায়। প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে দেহের ভেতরে জমে থাকা শ্লেষ্মাগুলো তাড়াতাড়ি বের হয়ে যায়। অন্যদিকে খুসখুসে কাশিতে কিছু বের হয় না, ফলে এটা বেশ যন্ত্রণাদায়কও বটে। মৌসুম পরিবর্তনের সময় সাধারণ ঠান্ডা, জ্বর, শুকনো বাতাস, ধুলোবালি এবং অ্যালার্জিজনিত কারণে এটা বেশি হয়ে থাকে। এছাড়াও ভাইরাস সংক্রামক, সংক্রিক, ব্রঙ্কাইটিস, পাকস্থলীর অ্যাসিড রিফ্লাক্স বা গলায় উঠে আসা হাঁপানি ইত্যাদি কারণে খুসখুসে কাশি হতে পারে। কাশি দূর করার উপায়সমূহ। রোগ হিসেবে কাশিকে মোটেও ছোট করে দেখার সুযোগ নেই, কেননা এটা হাঁপানি, যক্ষা, কণ্ঠনালী ক্যান্সারের পূর্ব লক্ষণ হতে পারে। 1. কাশি হলে বারবার হালকা গরম পানি পান করুন। 2. ধূমপানের অভ্যাস থাকলে ছেড়ে দিন, তামাক কাশিকে আরো শক্তিশালী করে। 3. সব সময় উষ্ণ থাকুন, যেহেতু ঠান্ডা কাশির একটি উপলক্ষ্য তাই কাশি হলো উষ্ণ থাকবেন। 4. মেন্থল লজেন্স চুষতে পারেন, এটা গলা থেকে কফগুলোকে বের করতে কার্যকর ভূমিকা রাখে। 5. কাশি হলে গরম পানি দিয়ে গোসল করুন, এটা শরীরের ইন্দ্রিয় সমূহ থেকে কাশির জীবাণুগুলোকে বের করে দেয়। কাশি হওয়ার পূর্বে গলার ভেতরে চুলকানি, বুকে ব্যথা এবং নাক দিয়ে পানি পড়তে পারে। এর জন্য বিভিন্ন অ্যান্টিবায়োটিক সিরাপ না খেয়ে কাশির প্রাকৃতিক ওষুধ খেতে পারেন। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এইসব ওষুধ খেতেও সুস্বাদু। কাশির প্রাকৃতিক ঔষধ। কাশি হলে আগে এর কারণ বোঝার চেষ্টা করুন। যদি কোনো রোগের কারণে হয় তাহলে ডাক্তারের পরামর্শ নিন। সাধারণ কারণ হলে নিচের ঔষধগুলো খেতে পারেন। 1. কাশি দূর করতে 1 চা চামচ মধু। মধুকে বলা হয় সর্বরোগের মহাঔষধ। আমরা জানি কথাটি মোটেই মিথ্যা নয়। মধুর গুণাগুণের দিকে তাকালে এটা পরিষ্কার হয়ে যায়। গবেষণায় দেখা গেছে কাশি দূর করতে মধু বাজারে প্রচলিত সিরাপের চেয়ে অনেক গুণ বেশি কার্যকর। এটা শিশু, বৃদ্ধ সবাই খেতে পারেন। কাশি দূর করতে দিনে 3 বার 1 টেবিল চামচ কাঁচা মধু রাওহানি খান। কাশির কারণে ঘুমাতে সমস্যা হলে শোয়ার আগে 1 টেবিল চামচ মধু খেয়ে নিন। বাচ্চাদের 1 চা চামচ করে খাওয়ান। 2. যষ্ঠি মধুর চা। যষ্ঠি মধু ভেতর থেকে কাশি বের করে ফেলার পাশাপাশি গলাকে পরিষ্কার করে, ফলে গলা ভাঙা এবং শ্বাস প্রশ্বাস কণ্ঠ থাকলে সেটাও দূর হয়। এমনকি এটা কিডনির সমস্যা ভালো করতে সক্ষম। এর প্রধান উপাদান হলো মিষ্টি পদার্থ, যা সাধারণত চিনি থেকে 30 থেকে 35 গুণ বেশি মিষ্টি। এই কারণে এটা কাশি তাড়াতে এত বেশি কার্যকর। ফুটন্ত গরম পানির মধ্যে 2 টেবিল চামচ যষ্ঠি মধু গুঁড়ো বা সমপরিমাণ যষ্ঠি মধুর চলা দিন। 10 থেকে 15 মিনিট চুলায় রেখে দিন। এরপর কাপে ঢেলে চায়ের মতো করে পান করুন। এই চা দিনে 2 বার করে পান করুন। 3. লবণ দিয়ে গড়গড়া করা। কাশি দূর করতে এটা অনেক জনপ্রিয় এবং প্রাচীন পদ্ধতি। লবণ পানি গার্গেল করার ফলে গলা অনেক পরিষ্কার এবং আরামদায়ক হয়। গড়গড়া করার সময় পানি গলার মধ্যবর্তী অঞ্চলে এক ধরনের তরঙ্গ সৃষ্টি করে, ফলে কণ্ঠনালীতে থাকা জীবাণুগুলো বের হয়ে আসে। লবণ পানি ফেলো দেওয়ার মাধ্যমে জীবাণুগুলো দূর হয়। 1 গ্লাস পানিতে 1 চা চামচ লবণ দিয়ে গরম করে নিন, যতক্ষণ না লবণ পানির সাথে একেবারে মিশে যায়। এরপর হালকা গরম পানি দিয়ে মুখে 15 সেকেন্ড ভালোভাবে গড়গড়া করতে থাকুন। দিনে 3 বার এটা করতে পারেন। ঘুমানোর আগে করলে কাশির কারণে ঘুমের সমস্যা থেকে আরাম পাওয়া যায়। 4. গোলমরিচের সাথে মধু। সবার রান্নাঘরেই গোলমরিচ পাওয়া যায়। এটা রান্নার কাজে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকলেও
কাশি প্রাকৃতিকভাবে ঔষধ হিসেবে এর ভালো সুনাম রয়েছে। এর সাথে মধু যোগ করলে এর গুণাগুণ অনেক বেড়ে যায়। 1 গ্লাস পানিতে 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং 1 টেবিল চামচ মধু ভালো করে মিশিয়ে নিন। হালকা কুসুম পানি ব্যবহার করতে পারেন। এই পানীয় দিনে 2 বার ব্যবহার করলে তাড়াতাড়ি কাশি সেরে যাবে। 5. আদা ও মেন্থলের সুমিষ্টি রস। আদা ও মেন্থল ও মধুর মিশ্রণে তৈরি এই যতটা কার্যকরী, খেতে ততটাই সুমিষ্ট। আদা কাশি দূর করতে এবং কণ্ঠনালী পরিষ্কার করতে খুব কার্যকরী। খুসখুসে কাশি হলে গলা সুরসুর করে। আদা এই বিরক্তিকর গলার সুরসুরিও দূর করে। 2 গ্লাস পানির সাথে 3 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ শুকনো মেন্থল মিশিয়ে দিয়ে চুলায় সিদ্ধ করতে দিন। পানি ফুটে ওঠার পর চুলা আঁচতে দিন। যতক্ষণ পর্যন্ত পানি ঘন না হয় ততক্ষণ হালকা জালে চুলায় রাখুন। এরপর যখন পানি অর্ধেক হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিন। ঠান্ডা হওয়ার পর 1 কাপ মধু দিয়ে ভালো করে নাড়ানাড়ি করুন। 3 ঘন্টা পর 1 টেবিল করে এই ঔষধ খেতে হবে। এটা ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখুন। 6. দারুচিনি ও হলুদ চা। হলুদ সবার কাছে মশলা হিসেবে বেশি পরিচিত, কিন্তু এর ভেষজ কিছু গুণাগুণ আছে। নিয়মিত হলুদ চা খেয়ে হৃদযন্ত্র ভালো থাকে এবং ক্যান্সারের ঝুঁকি কমে যায়। 1 কাপ পানির সাথে 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 2 থেকে 3টি গোলমরিচ, 1 টেবিল চামচ দারুচিনি গুঁড়ো মিশিয়ে 3 থেকে 4 মিনিট উত্তপ্ত আগুনে সিদ্ধ করে নিন। তারপর চুলা থেকে নামিয়ে সাথে 1 টেবিল চা চামচ মধু মিশিয়ে পান করুন। দিনে 2 বার এই পানীয় পান করুন যতদিন কাশি ভালো না হচ্ছে। 7. আঙ্গুর ও কাঠবাদামের সিরাপ। আঙুর এবং কাঠবাদামে থাকা পুষ্টি উপাদানগুলো কাশি ভালো করতে খুব কার্যকরী। কাশি ভালো করার পাশাপাশি এটা শরীরকে সুস্থ সবল রাখে। 100 গ্রাম আঙুরের সাথে 30 গ্রাম কাঠবাদাম ও পরিমাণ মতো পানি মিশিয়ে ব্লেন্ডারে রস করে নিন। এবার এর সাথে আধা কাপ মধু মেশান। প্রতিদিন 2 চামচ করে এই সিরাপ সেবন করুন। দ্রুত ফলাফলের জন্য সাথে আদা মিশিয়ে ব্লেন্ড করে নেবেন। 8. লেবুর পানি ও মধু। কাশির প্রতিকার করার জন্য লেবু নানা উপায়ে ব্যবহার করা যায়। লেবুতে থাকা পুষ্টিগুণ যে কোনো ধরনের প্রদাহ দূর করতে সক্ষম। 1 কাপ কুসুম গরম পানির সাথে 2 টেবিল চা চামচ লেবুর রস এবং 1 টেবিল চামচ মধু মিশিয়ে দিনে 2 বার পান করুন। এর সাথে 1 চিমটি শুকনো মরিচের গুঁড়ো মিশিয়েও পান করা যায়। 9. পেঁয়াজের রস ও মধু। কাশি ভালো করতে সবচেয়ে সহজ, পেঁয়াজ কেটে খেয়ে নিন। পেঁয়াজ থাকা উচ্চমাত্রার বাষ্পীয় পদার্থ কাশি ভালো করতে কার্যকরী। আপনি চাইলে পেঁয়াজ বাটা, চা এবং মধু একসাথে মিশিয়ে কাশির সিরাপও বানাতে পারেন। এছাড়া 1 টেবিল মধুর সাথে হাফ টেবিল চামচ পেঁয়াজের রস মিশিয়ে দিনে 3 বার পান করলে কাশি ভালো হয়ে যাবে। 10. গরম দুধের সাথে মধু। খুসখুসে কাশি ভালো করার জন্য গরম দুধের সাথে মধু মিশিয়ে পান করুন। এতে বারবার কাশির কারণে বুকে ব্যথাও ভালো হবে। ভালো ফলাফলের জন্য ঘুমানোর আগে 1 কাপ গরম দুধের সাথে 2 টেবিল চামচ মধু মিশিয়ে পান করুন। উপরের কাশি ভালো করার প্রাকৃতিক ঔষধগুলো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নানা ধরনের কফ দূর করতে সক্ষম। বাজারে পাওয়া বড়ি বা সিরাপে কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে আপনার যদি টানা 2 সপ্তাহের বেশি কাশি থাকে তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। দাবি পরিত্যাগ, উপকরণ এবং তথ্য বাংলা মিডিয়া 24 চ্যানেলে অন্তর্ভুক্ত। শুধুমাত্র সাধারণ শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয় এবং কোনো বিষয়ের ওপর কোনো আইনি চিকিৎসা বা অন্য পেশাদারি উপদেশ গ্রহণ করে না। আমাদের ভিডিওতে
তথ্য কোনোটি স্বাস্থ্য চিকিৎসার জন্য একটি বিকল্প নয়। সর্বদা কোনো নতুন খাদ্য বা চিকিৎসা শুরু করার পূর্বে এবং কোনো চিকিৎসা সংক্রান্ত প্রশ্ন থাকতে পারে, তাই চিকিৎসক অথবা অন্যান্য যোগ্যতা সম্পন্ন স্বাস্থ্যসেবা প্রদানকারীর পরামর্শ নিন। আপনার যদি সন্দেহ হয় যে আপনি কোনো শারীরিক সমস্যায় ভুগছেন, তাহলে অবিলম্বে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে যোগাযোগ করুন। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।